হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের বেস্ট 3টে হোমিওপ্যাথি কফ সিরাপের নাম বলবো, যেগুলো দ্রুত কাশি নিরাময় করতে সক্ষম। যাদের সামান্য ঠান্ডা লাগলে সর্দি কাশি চলে আসে, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যাজমার ধাত আছে, তো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা অবশ্যই এই ভিডিওটিকে সেভ করে রাখবে। তো প্রথম হচ্ছে এসবিএল কোম্পানির স্টুবাল। এটি খুবই ভালো কফ সিরাপ। কাশি, যাদের ব্রঙ্কাইটিসের ধাত আছে, প্রচণ্ড কাশি, কেসে কেসে দম বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে পারে না, বুক চাপ এবং বুকে ব্যথা, প্রচুর কফ ওঠে, তো তাদের জন্য এই কফ সিরাপটি খুবই উপকারী। এটি 2 ছিপি করে দিনে 3 থেকে 4 বার খাবে। নেক্সট হচ্ছে যাদের শ্বাসকষ্ট ধাত আছে, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া ইত্যাদি আছে, তো তাদের জন্য এই কফ সিরাপটাও ভালো। তো এটা হচ্ছে অ্যাসকামিন কেন্ট হোমিও ফার্মা কোম্পানির এই মেডিসিন। এর দাম মাত্র 80 টাকা, 110 ml এর। আরেকটা হচ্ছে এটা হোমিও ক্যাপ, এটিও কেন্ট হোমিও কোম্পানির, এটি খুব ভালো মেডিসিন।